আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই প্রচন্ড ঠান্ডায় আমরা কেমন আছি। দেখুন, এই মুহূর্তে আমি গাড়িতে বসা, গাড়িতে খুব সুন্দর রোদ পড়েছে, অর্থাৎ বাইরে খুব সুন্দর রোদ, কিন্তু বাইরের তাপমাত্রা হচ্ছে -10। আর আমরা যখন বাইরে যাই আমরা ফিল করি আরো বেশি, অর্থাৎ -15। সো এই হচ্ছে আমেরিকার অবস্থা, এবং আমেরিকার অনেকগুলো স্টেটে আরো বেশি ঠান্ডা। আপনারা নিশ্চয়ই নিউজ দেখছেন যে আমেরিকার অনেক জায়গায় যে ভয়াবহ অবস্থা বা তুষারপাতে অনেকের মৃত্যু হয়েছে। প্রায় 50 জনের অধিক মানুষ ইতিমধ্যে মারা গিয়েছে। এর মধ্যেই কিন্তু আমাদের চলতে হচ্ছে, আমাদের কাজ করতে হচ্ছে। আমরা যখন বাইরে বের হই অনেক সাবধানে আমাদের চলতে হয়। এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি গাড়ির দরজাটা খুলে আপনাদেরকে পার্কিং লটটা দেখাচ্ছি। স্নোফল হওয়ার পর যেহেতু টেম্পারেচার মাইনাস, প্রচণ্ড ঠান্ডায় এটা জমে বরফে পরিণত হয়েছে। আপনি যদি এখানে একটু পানি ছিটিয়ে দেন, সাথে সাথে বরফে পরিণত হয়ে যাবে। আর এটা প্রচণ্ড পিচ্ছিল থাকে। অনেক সময় অনেক রাস্তা কিন্তু ঢালু থাকে, সেখানে রাস্তা যদি পরিষ্কার না থাকে তাহলে গাড়ি আপনি যখন চালিয়ে যাবেন ব্রেক কাজ করে না এবং গাড়ি স্লিপ করে চলে যায়। ফলে অনেকেরই কিন্তু দুর্ঘটনা ঘটে যে রাস্তা থেকে সে রাস্তার পাশে চলে যায়, বা রাস্তার পাশে যদি কোনো ঢালু জায়গা থাকে সেখানে চলে যায়। এরকম অনেক দুর্ঘটনা এটা অহরহ ঘটে। আর যারা একটু হেঁটে যায়, হেঁটে যাওয়ার সময় যেটা হয় যে অনেক সময় রাস্তাটা যেহেতু পিচ্ছিল, অনেক সময় পড়ে অনেকেই ব্যথা পায়। সো এইটা একটা কমন, তাই খুব সাবধানে বের হতে হয়। বা অনেকের বাড়ির যে জায়গাটা সেটা রাস্তা থেকে অনেক উপরে থাকে বা রাস্তা থেকে অনেক নিচে থাকে। তো এই যে স্নোফল হওয়ার পর দেখুন যে রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু দুই পাশে যে জমে আছে সেগুলা কিন্তু সরকারের পক্ষ থেকে পরিষ্কার করবে না, বা আপনার বাড়িতে যাওয়া রাস্তাটুকু আপনাকেই পরিষ্কার করতে হয়। অনেক সময় সেখানেও অনেক দুর্ঘটনা ঘটে, যে অনেকেই যখন বাড়ি থেকে জাস্ট বের হয়, বের হওয়ার সময় এই রাস্তাটুকু আসতে গিয়ে তখন গাড়িটা দেখা যায় অন্যদিকে চলে যায়। এটা হচ্ছে কমন ঘটনা। আর আজ যেহেতু শনিবারে দেখুন যে যারা ইহুদি তারা আবার হেঁটে হেঁটে তারা তাদের উপাসনালয়ে যায়। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে তারা গাড়ি না চালিয়ে, বিশেষ করে যারা অর্থোডক্স তারা কিন্তু শনিবার দিন গাড়ি চালায় না, এবং শনিবার দিন ওদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে। তারা জাস্ট শনিবার দিন এরকমভাবে তারা উপাসনালয়ে যায়। তারা তাদের উপাসনালয়ে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে, কোনো কিছুই কিন্তু থেমে নেই। আমরা আমাদের কাজে যাচ্ছি, প্রত্যেকেই প্রত্যেকের কাজে যাচ্ছে, যেহেতু এরকমই ওয়েদার এবং শীতকালটা এরকমই থাকবে। আমেরিকার অনেকগুলো জায়গা আছে যেখানে কয়েক ইঞ্চি স্নোফল হয়। আপনি বাড়ির দরজা যখন খুলবেন, দরজা খুলতে পারবেন না, দেখা যায় যে স্নোফলের কারণে গাড়িগুলা পর্যন্ত যে আস্তরণ পড়ে যায় উপরে, বোঝার কোনো উপায় নাই। এক একটা স্টেট এক এক রকম, বিশেষ করে যে ইস্টার্ন যে কোস্ট এই অঞ্চলে স্নোফলটা বেশি হয়। কারণ নিউ ইয়র্ক তো বিশাল স্টেট, নিউ ইয়র্কের একটা জায়গায় হয়তো অল্প স্নোফল হয়েছে, আরেকটা জায়গায় বেশি। নিউ ইয়র্কের আপনি যদি ম্যানহাটনের কথা ধরেন, যে ম্যানহাটনে হয়তো একটু স্নোফল হয়, কিন্তু আবার নিউ ইয়র্কের নায়াগ্রা ফলসের কাছাকাছি যদি আপনি বাফেলো ওই এরিয়াটায় যান, সেখানে প্রচুর স্নোফল। সো একটা নির্দিষ্ট জায়গা দেখালেই যে সব জায়গায় এরকম তা কিন্তু নয়। আর এই প্রচণ্ড ঠান্ডার এই সময় আপনারা জানেন যে নায়াগ্রা ফলসের যে পানি, অর্থাৎ ঝর্ণার পানি, সেটা এমন হয় যে পানিটা জমে বরফে পরিণত হয়ে যায়। আমেরিকার টেক্সাস, অস্টিন, আরকানসাস বা ওকলাহামা এরকম কয়েকটা স্টেটের অবস্থা কিন্তু ভয়াবহ। আমাদের নিউ ইয়র্কে দেখুন আজ যেমন খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। কিন্তু যেখানে প্রচুর স্নোফল হয়, ওকলাহামা বা টেক্সাস ওই স্টেটগুলোতে, তখন বিদ্যুৎ প্রবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ অনেক সময় এই গাছগুলোতে যে স্নো সেটা জমে ভারী হয়ে থাকে এবং সেটা তারের উপর পড়ে, ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। তখন কিন্তু মানুষ খুব কষ্টের মধ্যে পড়ে। আরেকটা জিনিস যেটা হয়, আপনারা জানেন যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি জমে বরফে পরিণত হয়। ফলে পানির লাইনগুলোতে যখন এরকম নেগেটিভ টেম্পারেচার থাকে, পানি কিন্তু সেখানে ফ্রোজেন হয়ে যায়। আর পানি যখন জমে যায় তখন কিন্তু এর আয়তন বৃদ্ধি পায়, ফলে যেটা হয় অনেক সময় যে লাইনগুলো ফেটে যায়। এটা কিন্তু আরেকটা দুর্যোগ। এরকম দুর্যোগে কিন্তু আমরা পতিত হই। গতকাল যেমন যখন শুক্রবার ছিল, সারাদিনই স্নোফল হয়েছে। যখন মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছিলাম, সেই সময়কার এনভায়রনমেন্টটা একটু দেখুন, যে বাইরে প্রচণ্ড স্নোফল হচ্ছে। এর মধ্যেই কিন্তু আমরা আমাদের নামাজে গিয়েছি। মসজিদের সামনে পার্কিং লটে গাড়ি পার্ক করার মতো ব্যবস্থা নেই,
কারণ কয়েক ইঞ্চি স্তূপ, স্নোফলের যে স্তূপ সেটা হয়েছে। এভাবেই আমরা গাড়ি পার্ক করে তারপর মসজিদে গেলাম। প্রচুর মানুষ কিন্তু যারা নামাজ পড়ার জন্য আসে তারা এর মধ্যেই আসছে, কারণ আমরা এর মধ্যেই চলাচল করে অভ্যস্ত। কারণ রাস্তাটা পরিষ্কার করে দেওয়া হয়, কিন্তু আমাদের খুব সাবধানে হাঁটতে হয় বা গাড়ি পার্ক সাবধানে করতে হয়। অনেক সময় ঢালু জায়গায় গাড়ি পার্ক করতে গিয়ে দুর্ঘটনা ঘটে। আর স্নোফলের পর একটা কষ্টদায়ক কাজ হচ্ছে এই গাড়ি পরিষ্কার করা, কারণ বরফটা যেটা জমে একদম শক্ত হয়ে যায়, ফলে অনেক কষ্ট করে গাড়ি পরিষ্কার করতে হয়। গাড়ি পরিষ্কার করার চাইতে সবচেয়ে বেশি যেটা আমাদের সমস্যা হয় সেটা হচ্ছে, যেহেতু টেম্পারেচার মাইনাস, আপনি কিছুক্ষণ কাজ করার সাথে সাথে আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, বা আমরা যখন গাড়ি পরিষ্কার করি দেখা যায় যে হাতে ব্যথা হয়ে যায়, কারণ রক্ত জমাট বাঁধা শুরু হয়। আপনি এরকম ঠান্ডায় বেশিক্ষণ বাইরে থাকতে পারবেন না, কিন্তু আবার গাড়ি ছাড়া আপনি বাইরে যেতেও পারবেন না। আর গাড়িগুলো যেহেতু হিটেড থাকে, ফলে লোকজন ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। শপিং মল যেখানেই যান সেখানেই কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, বা বাড়িগুলো শীতাতপ নিয়ন্ত্রিত, ফলে ঘরের ভিতর থাকতে সমস্যা হয় না বা চলাচলেও তেমন সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় যখন বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, বা প্রচণ্ড স্নোফলের কারণে দেখা যায় যে রাস্তাটা ব্লক হয়ে যায়, বা রাস্তাটা ওরা খুব সহজে পরিষ্কার করতে পারে না তখন। কিন্তু নিউ ইয়র্কের মতো স্টেটে যদি অল্প স্নোফল হয় তখন খুব সহজেই তারা সাথে সাথে পরিষ্কার করে ফেলে। দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা পরিষ্কার, কিন্তু দুই পাশে বরফগুলা জমে আছে। কারণ আপনার বাড়ির সামনে যেটা জমে আছে সেটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আপনার। এবং আপনার বাড়ির সামনে দিয়ে কেউ যদি হেঁটে যায়, হাঁটার রাস্তাটুকুও কিন্তু পরিষ্কার করার দায়িত্ব আপনার। আপনি যদি পরিষ্কার না করেন, কেউ যদি হেঁটে যাওয়ার সময় পড়ে দুর্ঘটনা হয়, তার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। অর্থাৎ অনেকগুলো সিটিতে এই নিয়মগুলো আছে যে স্নোফলটা হয়ে যাওয়ার পর যখনই থেমে যাবে, সাথে সাথে আপনার বাড়ির সামনের জায়গাটুকু আপনাকে পরিষ্কার করতে হবে। সো এক একটা স্টেটে বা এক এক এলাকায় কিন্তু এক একটা নিয়ম আছে। কোনো স্টেটে আবার সাথে সাথে ওরা পরিষ্কার করে ফেলে, আবার কোনো স্টেটে যখন পরিষ্কার করতে দেরি হয় বা যখন লোকজন বের হতে পারে না, তখন স্কুল কলেজ বা অফিসগুলা বন্ধ থাকে। এভাবেই কিন্তু আমরা এই শীতটা অতিক্রম করি। অর্থাৎ যেহেতু এখানে প্রচণ্ড শীত পড়ে আমেরিকা বা কানাডায়, এই এরিয়াগুলা কীভাবে শীত মোকাবেলা করতে হয় সেটাই কিন্তু তারা অভ্যস্ত থাকে, বা মোকাবেলা করার জিনিসগুলা তারা আগে থেকেই রেডি করে রাখে, বা আবহাওয়ার পূর্বাভাস জেনে, যদি জানে যে বাসা থেকে বের হওয়ার কোনো উপায় নাই, লোকজন আগেই শপিং করে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাসায় রাখে। বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার যদি চান্স থাকে, তখন দেখা যায় যে তারা অনেকেই বাড়িটা গরম রাখার জন্য যেই ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেটা ব্যবস্থা নিয়ে নেয়। এভাবেই তুষার ঝড়ের মাঝে বা তীব্র ঠান্ডার মাঝে মানুষের জীবন চলছে, বা মানুষ জীবিকা নির্বাহ করার জন্য বাইরে বের হচ্ছে। তুষার ঝড় থেমে যাওয়ার পরদিন যখন খুব সুন্দর এরকম সানি ডে থাকে বা রৌদ্রোজ্জ্বল দিন থাকে, তখন কিন্তু আবার আশপাশটা দেখতে খুবই সুন্দর লাগে। যদিও এখানে টেম্পারেচার মাইনাস, আপনি বাইরে বেশিক্ষণ থাকতে পারবেন না, কিন্তু এই ভিউটা খুবই সুন্দর। চারদিকে যখন খুব সাদা মনোরম একটা দৃশ্য, রৌদ্রের আলোতে সেটা আরও বেশি ফুটে ওঠে। সেই দৃশ্যর কিছু অংশ আর এই ঠান্ডায় আমরা কেমন আছি সেটাই শেয়ার করলাম এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।